হ্যালো বন্ধুরা, মিলি ব্র্যান্ডের রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আবারও হাজির হলাম নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি সরিষার চিকেন। চলুন তাহলে উপকরণগুলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি ম্যারিনেট করে নেব চিকেনগুলো। ম্যারিনেট করার জন্য নিয়েছি রসুন বাটা 1 টেবিল চামচ, সাদা সরিষা আর কাঁচামরিচ বাটা 2 টেবিল চামচ, টক দই 4 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া 1 চামচ, চিকেনগুলো আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার পরে আধা ঘন্টা বা 40 মিনিটের মতো ফ্রিজে রেখে দিতে হবে বা রুম টেম্পারেচারেও রাখা যাবে। আমি এখানে নিয়েছি সরিষা তেল, পেঁয়াজ কুচি করে কেটে রাখা 2টা, আমি ব্রাউন করে ভেজে নিব। ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমি এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। ঢাকনা খুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ঢাকনা খুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। 6-7টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দেওয়ার পরে ঢাকনা দিয়ে কয়েক মিনিটের মতো আমি আবারও কষিয়ে নেব। ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দেওয়ার পরে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। চিকেন থেকে আলাদা পানি বের হয়ে আসছে। ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো এখন পানি দিয়ে দেব। সরিষা চিকেন রেসিপিটা আমি আসলে ঝুল কষা কষা ভুনা ঝুল রেখে দেব, যদিও ওই ভিডিওটা আমি করতে পারি নাই। এই ভলকানো পর্যন্তই আমি ভিডিও করতে পেরেছি। আমার চিকেন সরিষা রেডি।